আপনার আইফোনের জন্য কি কমপ্লিট চার্জিং সলিউশন খুঁজছেন? অ্যাঙ্কার ন্যানো 20 ওয়াট অ্যাডাপ্টার উইথ পাওয়ারলাইন 3 ফ্লো লাইটনিং কেবল হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট। এতে পেয়ে যাবেন একটি 20 ওয়াটের অ্যাডাপ্টার আর সাথে থাকবে একটি USB-C টু লাইটনিং কেবল। কেবলটা খুবই স্ট্রং অ্যান্ড সফট সিলিকা জেল কেবল। এতে দেওয়া আছে পাওয়ার IQ 3.0 স্মার্ট চার্জিং চিপ অ্যান্ড ভোল্টেজ বুস্ট কারেন্ট স্টেবিলাইজেশন টেকনোলজি। এটা চার্জিং স্পিড 5 টাইমস ফাস্টার। এই চার্জার ব্যবহার করে আপনি আপনার আইফোনকে 25 মিনিটে 50% পর্যন্ত চার্জ করে নিতে পারবেন। ভাবছেন আপনার আইফোনের কোনো ক্ষতি হয়ে যাবে নাকি? এই চার্জারের ইউনিক টেকনোলজি আপনাকে দিবে এক্সট্রিমলি সেফ চার্জিং এক্সপিরিয়েন্স। আপনার আইফোনের ব্যাটারি লাইফ ড্রেনকে 30% পর্যন্ত রিডিউসও করবে। অ্যাঙ্কার ন্যানো 20 ওয়াট অ্যাডাপ্টার উইথ পাওয়ারলাইন 3 ফ্লো লাইটনিং কেবলটি অর্ডার করতে চলে যান আমাদের ফেসবুক পেজে আর কল করুন আমাদের হটলাইনে। আর দেখে শুনে যদি কিনতে হয় তাহলে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা সিটি শপিং মলের আউটলেটে, লেভেল 5 ব্লক D, শপ নাম্বার 58।